কল্পনা করুন আপনার পাশের কেউ সারা দিন শুধু গান গাইছে, আনন্দ করছে, ভবিষ্যতের চিন্তা করছে না, আর আপনি দিন রাত কঠোর পরিশ্রম করছেন, ঘাম ঝরাচ্ছেন, ভবিষ্যতের জন্য কিছু জমাচ্ছেন। প্রশ্ন হল, কে বুদ্ধিমান, কে প্রকৃত সফল হবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক ছোট্ট ঘাসফড়িং আর একদল পিঁপড়ের গল্পে। গ্রীষ্মের এক প্রখর দুপুর, চারদিকে রোদে মাটি যেন জ্বলছে। ঘাসফড়িং মাঠে বসে মিষ্টি সুরে গান গাইছে, লাফাচ্ছে, আনন্দ করছে। সে দেখে শত শত পিঁপড়ে সারি বেঁধে কাজ করছে। কেউ খাবার কাঁধে নিচ্ছে, কেউ শস্যদানা টেনে নিয়ে যাচ্ছে, কেউ আবার মাটির নিচে ঘর সাজাচ্ছে। ঘাসফড়িং হাসতে হাসতে বলল, ওরে ভাই পিঁপড়ে, এই গরমে এত কষ্ট করছো কেন? এসো আমার সাথে গান গাও, আনন্দ করো। পিঁপড়েরা হেসে জবাব দিল, বন্ধু, এখন গ্রীষ্ম, খাবার জোগাড় করার সময়। সামনে শীত আসবে, তখন না খাবার থাকবে না রোদ থাকবে, তাই আমরা এখনই প্রস্তুতি নিচ্ছি। কিন্তু ঘাসফড়িং হেসে উড়িয়ে দিল, আরে শীত তো অনেক দেরি আছে, এখন তো শুধু উপভোগ করার সময়। দিন যায়, সপ্তাহ যায়, পিঁপড়ে থামে না, কাজ চালিয়ে যায়। আর ঘাসফড়িং সারাদিন গান গেয়ে, লাফিয়ে, খেলেই সময় কাটায়। অবশেষে আসে শীতকাল, চারদিক কুয়াশায় ঢেকে যায়, গাছে আর সবুজ নেই, মাঠ ফাঁকা, খাবার কোথাও নেই। ঘাসফড়িং কাঁপতে কাঁপতে চারদিকে খাবার খুঁজতে থাকে, কিন্তু কিছুই পায় না। ক্ষুধা আর শীতে তার অবস্থা ভয়ানক হয়ে যায়। হঠাৎ সে দেখে পিঁপড়েদের বাসা আলো ঝলমল করছে, ভেতরে তারা মজা করে খাচ্ছে, নিরাপদে আছে। ঘাসফড়িং কাঁপা গলায় বলল, বন্ধুরা, একটু খাবার দাও, আমি না খেয়ে মরছি। পিঁপড়েরা দুঃখ ভরে বলল, তুমি যখন গ্রীষ্মে গান গাইছিলে, তখন আমরা ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আমরা তোমাকে সতর্ক করেছিলাম, কিন্তু তুমি শোনোনি। যে নিজের ভবিষ্যতের কথা ভাবে না, তাকে পরে কষ্ট ভোগ করতে হয়। এই গল্প আমাদের শেখায়, জীবনে শুধু আনন্দ আর অলসতায় সময় কাটালে ভবিষ্যৎ অন্ধকার হয়। আজকের প্রস্তুতি আগামী দিনের সাফল্য। কঠোর পরিশ্রম, অধ্যবসায় আর পরিকল্পনাই সফল মানুষের আসল অস্ত্র। পৃথিবী ঘাসফড়িং আর পিঁপড়ের মতো মানুষে ভরা। কেউ শুধু বর্তমানের আনন্দে বাঁচে, আবার কেউ ভবিষ্যতের কথা ভেবে আজ কঠোর পরিশ্রম করে। প্রশ্ন হল, আপনি কোন দলের মানুষ হতে চান? যারা গান গেয়ে সময় নষ্ট করে, নাকি যারা প্রস্তুতি নিয়ে আগামীর সাফল্য তৈরি করে? মনে রাখবেন, যে আজ পরিশ্রম করে সেই আগামীকাল নিশ্চিন্তে হাসে।